হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নতুন আরেকটা ব্লগ। সেটা হলো আপনাদের অনেকের উপকার আসতে পারে, কারণ এটা আমার অনেক উপকার এসেছে, তাই আপনাদের কাছে আমি শেয়ার করেছি। দেখেন, এই যে প্যান্টিন কোম্পানি, প্যান্টিন কোম্পানির অয়েলটা। এই যে আপনাদের যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আগেই বলে দিই, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, তাহলে এটা আনতে পারবেন। এই যে দেখেন, রিপেয়ার অ্যান্ড প্রোটেক্ট। তো এইখানে আপনারা এই যে দেখেন প্রোটেক্ট অয়েল। তো আপনারা যে কোনো কোম্পানির আনতে পারেন। এখানে যে কোনো ডিফারেন্ট আছে ফ্লেভার, কোকোনাট ফ্লেভার আছে, আরও বিভিন্ন ফ্লেভার আছে। আপনারা যে যেটা পছন্দ করেন সেটা আনতে পারেন। ক্যারাটিন, এটা হলো ক্যারাটিন ফ্লেভার প্রোটেক্ট অয়েল। দেখুন, রিপেয়ার অ্যান্ড প্রোটেক্ট। তো আমি আপনাদেরকে বলবো, এই অয়েলটা অনেক ভালো। বাচ্চাদের চুল যখন জট বেঁধে যায় তখন এই অয়েলটা আপনি শুধু প্রেস, 1 প্রেস 2 প্রেস দিলেই, সামটাইম 1 প্রেস যদি দেন তাহলে আপনাদের হেয়ারটা দেখবেন অনেক সিল্কি হয়ে যাবে আর অনেক ইজিলি হেয়ারটা ব্রাশ করতে পারবে। এই যে এটা আমি নিয়েছি মরিসন থেকে, আর এটা আমি নিয়েছি সেবার থেকে। তো আমি বলবো যে আপনারা মরিসন থেকে নেন এই অয়েলটা, সেবার থেকে না। কারণ এই সেবার থেকে আমি এটা নিয়েছি, এটা বেশি একটা কাজ করে না, কিন্তু সেবারে এটার দাম হলো আপনার 350, আর এটা হলো মরিসনে আপনার দাম 7 পাউন্ড। তো এটা বেশি ভালো, এটা এত ভালো না। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখে নিন। এখন আমি চলে আসছি সেবারে। তো এই যে দেখেন, সেবারে বিভিন্ন ফ্লেভারে বিভিন্ন রকম অয়েল আছে, পেন্টিন কোম্পানিও আছে, বিভিন্ন কোম্পানি আছে, আপনারা নিতে পারেন। এই যে দেখেন, আমি নিয়েছি এটা 350। এই যে এখন চলে আসলাম আমি মরিসনে। এইখানে দেখেন 350 দিয়েছে অফারে ক্রিসমাসে। এটা নর্মালি 7 পাউন্ড লেখা আছে, দেখেন। তো আমি এখান থেকে নিতেছি একটা। এই যে, তো এখন চলে আসলাম বাসায় এসে আমি আমার মেয়েদের হেয়ারে অয়েলটা অ্যাপ্লাই করব। ফার্স্ট নিয়েছি আমি, দেখেন, সেবার অয়েলটা আপনাদেরকে দেখাচ্ছি কীরকম কাজ করে। এখানে আমি 2 প্রেস নিয়েছি ফার্স্ট, দেখেন 2 প্রেস অয়েল দিয়ে কীরকম হয়। অনেকের বাচ্চারা চুলে জট লেগে যায়, তো আমি বলবো যে বাচ্চাদেরকে এত কষ্ট না দিয়ে, হার্ডলি হেয়ার ব্রাশ না করে আপনারা যে কোনো সুপার স্টোরে এই অয়েলটা পেতে পারেন। এখন আমি একটা হেয়ার ব্রাশ নিয়ে হেয়ারটা ব্রাশ করছি। দেখেন, এত কষ্ট না দিয়ে বাচ্চাদেরকে আপনারা কিছু টাকা ব্যয় করে আপনারা এই অয়েলটা কিনে নিয়ে আসতে পারেন। দেখেন, বাচ্চারাও হ্যাপি, আমরাও হ্যাপি। আসলে অনেকের বাচ্চারাই হেয়ার ব্রাশ করতে দেয় না, কারণ ওরা যখন হেয়ার ব্রাশ করে তখন ব্যথা পায় মাথায়, তাই। আর এটা দিয়ে ব্রাশ করলে মাথায় আর ব্যথা পাবে না। এই যে দেখেন, আমি 2 প্রেস নিয়েছি, কিন্তু ভালো হয় নাই। চুলের গোড়াতে হয়েছে, শুধু আগাতে হয় নাই। এখন আমি চুলের আগাতে দিব আরও 1 প্রেস। এই যে দেখেন, ভালোভাবে অ্যাপ্লাই করে এখন আমি হেয়ারটাকে আবারও ব্রাশ করে নিব। আমার মেয়েরা দুষ্টামি করতেছে, তাই আমরা হাসতেছি।
দেখেন কত স্মুথলি ইজিলি হয়ে যাচ্ছে হেয়ার ব্রাশ। তো এখন চলে আসলাম ছোটো মেয়েকে নিয়ে। এখন অ্যাপ্লাই করব মরিসনের অয়েলটা। দেখেন হেয়ারটা কি এলোমেলো আছে, তো আমি এখানে মরিসনের অয়েল 2 প্রেস নিয়েছি, তাতে দেখবেন কি ম্যাজিকের মতো কাজ করে। তা আমি আপনাদেরকে বলবো, রিকমেন্ড করব যে আপনারা মরিসনের অয়েলটা নেবেন, তাহলে অনেক ভালো কাজ করে, ভালো ফল পাবেন, অনেক উপকার আসবে আপনাদের। বিশেষ করে সকালবেলা যখন মর্নিং টাইম হেয়ার ব্রাশ করতে যাবেন, তখন কিন্তু হেয়ার অনেক এলোমেলো হয়ে থাকে, তখন ব্রাশ করতে বাচ্চারা চায় না, ইভেন বড়রাও ভালো লাগে না, এত মেসি হয়ে থাকে হেয়ার। তো আপনারা 1 প্রেস ও 2 প্রেস নিয়ে অয়েলটা অ্যাপ্লাই করলে তাহলে অনেক ইজিলি স্মুথলি হেয়ারটা ব্রাশ হয়ে যায়। আর কত সুন্দর দেখেন, দেখতে অনেক ভালো লাগে। তো এটা আমি অনেক উপকার পেয়েছি আমার মেয়েদেরকে ইভেন্ট আমি ইউজ করে। তো আপনারাও এটা ইউজ করতে পারেন। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি নতুন ভিডিও দেখতে চান আমার, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। মরিসনের অয়েলটা আমি 2 প্রেস দিয়েছি অনলি, তাতে কি সুন্দর হয়েছে। আর সেবার অয়েলটা আমি ফার্স্ট 2 প্রেস দিয়েছি, তারপর 1 প্রেস দিয়েছি, তারপর দেখছেন তারপর এত স্মুথনেস আসে নাই, কিন্তু মরিসনেরটা অনেক ভালো এসেছে। তো আপনারা এভাবে অ্যাপ্লাই করে বাচ্চাদেরকে সুস্থ রাখতে পারেন, আপনারাও সুস্থ থাকতে পারেন, আপনার হেয়ারকে সুস্থ রাখতে পারেন। তো এই যে দেখাচ্ছি দেখেন। তো আজকে আমার ভিডিও এই পর্যন্ত। আশা করি আপনাদের সবার উপকার আসবে। তো সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।